শীতকালে শ্বাসকষ্টের সমস্যায় অনেকেই ভোগেন। এর পেছনে অনেক কারণ রয়েছে। কেউ আক্রান্ত হন ভাইরাসে, কারো আবার ঠান্ডা লাগার কারণে শ্বাসকষ্ট হয়। এছাড়া নিউমোনিয়া বা হাঁপানির রোগী যারা, তাদেরও শীতকালে প্রায়শই শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগতে দেখা যায়। এর জন্য অনেকেই চিকিৎসকের কাছে যান, চিকিৎসকের পরামর্শ মতো ওষুধ খান। তবে ঔষধ ছাড়াও শ্বাসকষ্ট থেকে মুক্তি দিতে পারে প্রকৃতি থেকে প্রাপ্ত বেশ কিছু উপাদানও, যেগুলি আপনার খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করলে শ্বাসকষ্ট থেকে অনেকাংশে রক্ষা পাওয়া যায়। হ্যালো ফ্রেন্ডস, দিস ইজ সাধন মণ্ডল অ্যান্ড ওয়েলকাম টু মাই চ্যানেল গ্রিন টিপস উইথ SM। তো চলুন দেখে নিই সেই 5টি খাবার যেগুলি খেলে শ্বাসকষ্ট থেকে অনেকাংশে রেহাই পাওয়া যায়। নাম্বার 1, ড্রাই ফ্রুটস। শুকনো ফল বা ড্রাই ফ্রুটসের অনেক গুণাগুণ রয়েছে, তাই শ্বাসকষ্ট থেকে দূরে থাকতে চাইলে ড্রাই ফ্রুটস খেতে পারেন। ড্রাই ফ্রুটে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড, ভিটামিন এবং বেশ কিছু মিনারেল যা শরীরকে সুস্থ রাখে। নাম্বার 2, মধু। মধুতে রয়েছে অনেক ঔষধি গুণ। মধু ফুসফুসের জন্য অত্যন্ত উপকারী। হলুদের সঙ্গে হালকা গরম মধু খেলে সর্দি এবং ফ্লুতে অনেক আরাম পাওয়া যায়। রোগ থেকে দূরে থাকতে চাইলে প্রতিদিন 1 চা চামচ খাঁটি মধু গরম করে খান, দেখবেন আপনার শরীরের রোগ জ্বালা অনেকাংশে কমে গেছে। নাম্বার 3, হলুদ দুধ। হলুদ মেশানো দুধ স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। শীতকালে এই দুধ পান করলে বিশেষ উপকার পাওয়া যায়। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য শ্বাসযন্ত্রকে শক্তিশালী করতে এবং শরীর থেকে রোগ দূরে রাখতে কার্যকরী ভূমিকা গ্রহণ করে। নাম্বার 4, টক জাতীয় ফল। সাইট্রাস বা টক ফলও শ্বাসতন্ত্রের জন্য উপকারী। এগুলি ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, তাই শীতকালে আমলকি, কমলা লেবু এবং কিউই জাতীয় ফল খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করলে অনেক উপকার পাবেন। নাম্বার 5, আদা। আদাও শীতকালে বিশেষ উপকার দেয়। আদা অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। আদার চা বানিয়ে পান করলে রোগবালাই দূরে থাকে। এটি শরীরকে ঠান্ডা লাগার হাত থেকে বাঁচায় এবং রোগ প্রতিরোধ করে। তবে মনে রাখবেন, এই সমস্ত উপাদান একেবারে ঘরোয়া পদ্ধতি, তাই শ্বাসকষ্ট বেশি হলে অবশ্যই আপনাকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তারপর আপনি এই ঘরোয়া টোটকাগুলি ব্যবহার করবেন। শেষে একটি কথাই বলবো, সুস্থ দেহ সুস্থ মন বিরাজ করুক সর্বক্ষণ। ভিডিওটি দেখে এতটুকু যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে প্রথম দর্শক হন অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।